নমস্কার, রত্নার কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো হায়দ্রাবাদের একটা চিকেন রেসিপি। এটা হায়দ্রাবাদের অনেক ফেমাস রেসিপি। রেসিপির নাম হায়দ্রাবাদি মশালা চিকেন। এটা অনেক টেস্টি। আপনারা ঘরে আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো হয় তাহলে লাইক শেয়ার এগুলো করবেন। তবে আসুন আমরা দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি 7-8টা মতন, 1 চামচ আস্ত ধনে দিয়েছি, 1 চামচ দেবো জিরে। এটা 1 সেকেন্ড মতন ভালো করে আমি ভেজে নেব। এবার কড়াইতে আমি তেল দিলাম, তবে রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হবে। তেল গরম হয়ে গেছে, এবার 2টো মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি ভেজে নেব। পেঁয়াজের ব্রেস্তা বানিয়ে নেব পেঁয়াজ দিয়ে। পেঁয়াজগুলো উঠে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। 1 কিলো চিকেন নিয়েছি, 1 চামচ লবণ দেব, দই দেব 1/2 কাপ, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজের ব্রেস্তা দেব আর অল্প একটু রেখে দেবো, পরে আমি গার্নিশ করবো ওটা দিয়ে। ভালো করে মেখে নেব। এটা 2 ঘন্টার জন্য ঢেকে রাখবো। অন্যদিকে আমি যেই ভাজা করেছিলাম মশলা, ওটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি বড় একটা, 1 চামচ হলুদ। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। আমি কড়াইতে আর তেল দিইনি, যেই তেলে পেঁয়াজ ভেজেছিলাম ওই তেলটা দিয়েই রান্নাটা করব। জিরে দিয়েছি 1/2 চামচ, তেজপাতা দিয়েছি, এবার যে পেস্টটা করেছিলাম এটা আমি 5 মিনিট মতন ভালো করে ভেজে নেব। ভাজা করা হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল বেরিয়ে এসেছে। এরকম সময় আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এটা কিন্তু অনেক টেস্টি, আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে বানিয়েছি এইভাবেই বানাবেন। ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এটা হাই ফ্লেমে 5 মিনিট আমি কষাবো। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো মিডিয়াম ফ্লেমে।
এবার দেব গরম জল। আমি 1 গ্লাস মতন গরম জল দিয়েছি। এটা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক ভালো হবে। ঝোলটা ফুটে উঠেছে, আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো একদম লো ফ্লেমে, যাতে মাংসগুলো একদম সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে হায়দ্রাবাদি মশলা চিকেন। এবার গরম মশলা দেবো 1/2 চামচ। আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাথে থাকা আইকন বেলে ক্লিক করে নিন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। থ্যাংক ইউ।